নমস্কার বন্ধুরা, আমরা এখন নতুন একটা রেসিপি করতে চলেছি। তবে আমার কাছে দেখো পাচ্ছ এঁচোড়ের তরকারি বানাবো, একদম কচি পাঁটার মতন গলে যাবে। তাহলে আমাদের ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই তোমরা সাবস্ক্রাইব করে। তাহলে আমার ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখে যাবেন। তাহলে চলো এঁচোড়টা কেটে নিই। এঁচোড়ের তরকারি করব, আলু কেটে নিচ্ছি। এঁচোড়ের তরকারির জন্য এঁচোড়ে 2 পিস আলু দিয়ে দেবো, তাই তো? একদম। তবে আদা রসুন বাজারে গেছিলাম, চিংড়ি মাছ পাইনি। চিংড়ি মাছ হলে ভালো হতো, এঁচোড় চিংড়ি খুব ভালো হতো। যেটা নেই সেটা আর বলবো না। আর বন্ধুরা কিছু মনে করো না, এঁচোড়ের শুধুই তরকারি বানাবো, একদম খাসির মতন করে নেব। আমি ছাড়িয়ে নেব, ভালো করে সুন্দর করে ছাড়াবো। চলে কিছু আলু দিয়ে দেবো, আলুটা কেটে নিচ্ছি। আর এইদিকে আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছে। পেঁয়াজ এখনো হয়নি, হবে। দাদা বসিয়ে দিচ্ছি জল গরমে।
দিচ্ছি সেটা সিদ্ধ করার জন্যে। মাছটা সিটি বাজলে মানে একদম পুরো সিদ্ধ হয়ে যাবে। আমি তাহলে ঢাকাটা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, যে বন্ধুরা কমেন্ট করে জানিয়েছিলেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, তবে আমি নামটা দেখে নিই। প্রথমে হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে দেশি ভুরি ভোজ, লিখেছে। খুব ভালো লাগলো কাকা। এটা হচ্ছে আমাদের যে সজনে ডাঁটা দিয়ে যে মানে কুমড়ো দিয়ে একটা ছক্কা করা হয়েছিল, তারপরে কমেন্ট করেছিল। তার একটা এটা হচ্ছে ভুরি ভোজ, দেশি ভুরি ভোজ লিখেছে। খুব ভালো লাগলো কাকা। তবে যে কমেন্ট করেছিলেন তাকে উদ্দেশ্য করে আমি বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি এরকম কমেন্ট করে যাবেন, তাহলে আমরা সেরকম বুঝে তোমাদের কমেন্টের হিসাবে আমরা সেরকম বুঝে করব। হ্যাঁ, তবে থ্যাংক ইউ, এইরকম কমেন্ট করে আমাদের জানাবেন। আর আমাদের সেকেন্ড আরেকটা আমাদের নেক্সট কমেন্ট এসছে, সেটা হচ্ছে আমরা মৌরলা মাছের যে কুমড়ো দিয়ে ছক্কা করেছিলাম তাতে এসছে। তো ওনার চ্যানেলের নাম হচ্ছে ফ্রেন্ডস ফ্যামিলি কিচেন। উনি লিখেছে, ওয়াও লুক সো ডিলিশিয়াস, থ্যাংকস ফর শেয়ারিং দিস রেসিপি। মানে খুব ভালো লাগলো আর খুব টেস্টি এই মানে এটা মানে রান্নাটা, রেসিপিটা। আর থ্যাংক ইউ জানিয়েছে এইটা মানে আমরা ভিডিওর মাধ্যমে পাবলিকের কাছে শেয়ার করেছি বলে। তাহলে যে বন্ধু আমাদের কমেন্ট করে জানিয়েছিলেন যে মোরলা মাছের যে ঝাল আমরা বানিয়েছিলাম, তবে থ্যাংক ইউ, অসংখ্য অসংখ্য থ্যাংক ইউ, আপনাকে ধন্যবাদ। আপনি এইরকম কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদেরও একটু সুবিধা হবে। তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে নিত্য নতুন ভিডিও তুলে দেখাতে পারবো, আর আমরাও সাহস পাবো। তোমরা কিন্তু বন্ধুরা এইরকমভাবে কমেন্ট করে যাবেন, তার জন্য ধন্যবাদ। তাহলে আমরা রান্নাটা শুরু করি। হ্যাঁ, তাহলে আমি যে ভিডিওটা আরম্ভ করেছি, আজকের এঁচোড়ের তরকারি হচ্ছে। সেই এঁচোড়ের তরকারি মানে একটু খাসির মতন একটু করবো আর কি। হ্যাঁ, তবে ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখে যাবেন, তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। আর নতুন বন্ধুদের জানাই তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। তোমরা যদি আমাদের সাথে এইরকমভাবে সহযোগিতা করতে থাকো, তাহলে আমরা তো আরও ভালোভাবে সাহস পেয়ে যাব। আর ভুল ত্রুটি হলে আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে চলুন ওইদিকে আমার এঁচোড়টা বোধহয় সিদ্ধ হয়ে এসছে। যে বালতিটা যে করেছি এঁচোড়ের তরকারির জন্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হয়ে এসছে, তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা।
পেঁয়াজ, দিয়ে দেবো সামান্য নুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁয়াজটা পুরো বাদামি কালার হয়ে এসছে। বাটা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটু তেল, জল, তা বন্ধুরা দেখা পাচ্ছেন আমার এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার দেবো এঁচোড়টা যে সিদ্ধ করা হয়েছিল সেটা ঢেলে দেবো। নুন, গরম মশলা দিয়ে দেবো, যে এঁচোড় কষা হয়ে গেছে জল দিয়ে দেবো। তো আমাদের এঁচোড়ের তরকারি রেডি, গামলে ঢালা হচ্ছে। এটা আটা লেগেছে বন্ধুরা। যে এঁচোড়ের তরকারি করেছিল আমি খেতে বসে গেলাম। ওহ, একদম তো এঁচোড়টা একদম গলেই গেছে, দেখা পাচ্ছেন একদম ভাতের মতন হয়ে গেছে, এত সিদ্ধ হয়েছে। আহ বাবা, প্রচুর গরম। দারুণ হয়েছে,
না খেলে বুঝতে পারবেন না। হেভি টেস্ট হয়েছে। এঁচড় একদম গলে গেছে। তবে ভিডিওটাকে আর বড় করছি না, ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই তোমরা সাবস্ক্রাইব করবে। তাহলে এবারে দেখা হবে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা।